ওয়েলকাম বন্ধুরা, শ্রীকৃষ্ণ ইলেকট্রনিক্সে আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম। প্রসেনজিৎ, সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন। বন্ধুরা, আজকে যে সার্কিটটা নিয়ে এসেছি সেটা হচ্ছে রিমোটের মাধ্যমে আপনারা লাইট, ফ্যান, যে কোনো জিনিস অন অফ করতে পারবেন। আর ওটা যে কোনো রিমোট দিয়ে করা সম্ভব। সেটা কিভাবে করা যায় আজকে সেটা করে দেখা হচ্ছে। তো চলুন দেখা যাক। তো বন্ধুরা, প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা এই যে এমার্জেন্সি লাইট আছে, এটা রিমোট সিস্টেম কাজ করে। এই এমার্জেন্সি লাইটটা কেটে গেছে, তো এর সার্কিটটা দিয়ে আমি রিলের মাধ্যমে এই সার্কিটটা বানাবো। এই সার্কিট বোর্ডটা থেকে খুলে নিলাম। আর যেটা লাগবে সেটা হচ্ছে একটা 5 ভোল্টের রিলে মডিউল। এই রিলে মডিউলের সাহায্যে এসিকে কাট আউট করা হবে এবং রিমোট সাহায্যে লাইট, ফ্যান, যে কোনো জিনিস এটার সাহায্যে বন্ধ বা চালু করা যাবে। প্রথমে রিলের সঙ্গে জাম্পার ওয়্যারগুলো লাগিয়ে নিতে হবে। রিলেতে 3টে পয়েন্ট আছে, সেটা হচ্ছে, তো রিলের 3টে পিন আছে, সেটা হচ্ছে 5 ভোল্ট, গ্রাউন্ড আর সিগন্যাল ইন। এই 3টে পিনকে রিমোট রিসিভার বোর্ডের কানেকশন করতে হবে। রিমোট রিসিভার বোর্ডের পজিটিভের সঙ্গে রিলের পজিটিভ 5 ভোল্টের প্লাস ওটা কানেকশন করতে হবে, আর গ্রাউন্ডের সঙ্গে কানেকশন হবে। আর যে পিনটা আছে, সিগন্যাল যেটা, ওটা রিমোট রিসিভার বোর্ডের ট্রিগার পয়েন্ট একটা আছে, এই যে ট্রানজিস্টরের কালেক্টর আছে সিঙ্গেল, এইটার সাহায্যে এটাতে এলইডি লাগানো থাকতো ইমার্জেন্সি লাইটের। তো ওই পিনটাতে রিলের পিনটা কানেকশন করতে হবে, বাস তাহলেই হয়ে যাবে। এরপর এই সার্কিটটাকে একটা পাওয়ার দিতে হবে। পাওয়ার সাপ্লাই হিসাবে 5 ভোল্টের চার্জারের বোর্ডকে ইউজ করেছি। এটার সাহায্যে 5 ভোল্ট বের হবে। তো এর 5 ভোল্টের নেগেটিভ আর পজিটিভটা রিমোট রিসিভারের বোর্ডের নেগেটিভ আর 5 ভোল্টের পজিটিভটা লাগিয়ে দিতে হবে। তো বন্ধুরা, সার্কিট মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে পাওয়ার দিয়ে দেখব কাজ হচ্ছে কি। এবারে লোড দেব। লোডের একটা 100 ওয়াট ল্যাম্প, এটা দিয়ে চেক করব। রিলের মাঝখানের পিনটা ইন হবে, আর এই দিকটা হচ্ছে নর্মালি ক্লোজ, আর ওপর দিকটা নর্মালি ওপেন। তো নর্মালি ওপেনের দিকটা আর মাঝখানের পিনটা ইউজ করব। দেওয়ার পর এসি লাইনটা দেব। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটাকে প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যান সবথেকে আগে। এই দুটো পিন হচ্ছে এসিতে যাবে। এই দুটো পিন এসি লাইনে
দিলে। তার আগে এই দুটো তার চার্জারের সঙ্গে, চার্জারের এসি লাইনটাও এর সঙ্গে একই সঙ্গে জুড়ে দেবো, যাতে একটা লাইন দিলেই দুটো কাজ হয়ে যায়। সার্কিটটাও অন হবে প্লাস লোডটাও আপ ডাউন করবে, অন অফ হবে। চার্জারের এসি লাইনটা এর এসির সঙ্গে জুড়ে দিলাম, জুড়ে দিয়ে লাইন দেবো। তাহলে এবার কানেকশন হয়ে গেছে। এবারে লাইন দেব, লাইন দেওয়ার সঙ্গে সঙ্গে লাইটটা জ্বলে গেল। রিমোট সাহায্যে বন্ধ করলাম, চালু করলাম, বন্ধ করলাম, চালু। এটা যে কোনো রিমোট দিয়ে হবে, টিভি রিমোট, হোম থিয়েটার রিমোট, ডিভিডি রিমোট, চিপ মেশিন রিমোট, যে কোনো রিমোট দিয়ে এটাকে কন্ট্রোল করা যাবে। তাহলে বন্ধুরা আজ এইটুকুই, আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। থ্যাংক ইউ ফর ওয়াচিং।